তো হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল গোপন তথ্য। তো সকালবেলা উঠেই দেখি যে বৃষ্টি হচ্ছে। তো আমি তো ভাবছি যে এবার কি হবে, আমার তো মাথায় হাত, কারণ সামান্য বৃষ্টি হলেই সাঁতরাগাছি ডুবে যায়। ঠিক আছে, তো এই গাছটা আমার জেঠিমাদের, একটু বৃষ্টি হতেই কত পেয়ারা পড়ে গেছে নিচে। তো জেঠিমা সেগুলোকে কুড়োচ্ছিল। তো বৃষ্টি হচ্ছে, আশা করি ডুবে গেছে। যাওয়া আসার খুবই প্রবলেম হয় এই বৃষ্টি হলে। তো দেখা যাক কি হয়। কারা কারা সাঁতরাগাছি দিয়ে ডেলি প্যাসেঞ্জারই করো, আমাকে অবশ্যই কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।